আসসালামু আলাইকুম। নাসরিন ব্লগার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। তো আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম আমি চলে যাচ্ছি বাইরে। তো বাইরে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা শেয়ার করা হয়নি। তো আজকে বলে দিই, আজকে আমি চলে যাচ্ছি কেরালা। আমার হাজব্যান্ড ওখানেই থাকে, তো আমার হাজব্যান্ডের কাছেই চলে যাচ্ছি। আর এই তো আমরা এখন স্টেশনে চলে এসেছি, আর আমাদের ট্রেনটাও চলে এসছে। আর এই তো এখানে আমাদের ব্যাগ বকছে, একবারে অনেকটি ব্যাগ হয়ে গেছে। আর এই তো এখানে আমার মেয়েটা জল খাচ্ছিল, তো বোতলটা বাইরেই ছিল, তো এখন এই তো ভরে দিচ্ছি। আমাদের ট্রেনটা চলে এসেছে, তার জন্যই এখন তাড়াতাড়ি করছি একটু। আর এই তো ব্যাগ নিয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি। ট্রেন এসছে, আর আমার মেয়ে তো ট্রেন ধরার জন্য খুবই এক্সাইটেড, ও ট্রেনে চড়ার জন্য। তোকে উঠিয়ে দিলাম, আর এই তো আমিও উঠে গেলাম। তো আমার হাজব্যান্ডকে বললাম একটু আমার ক্যামেরাটা ধরে দাও, তো এই তো একটু ও আমাকে ধরে দিল ক্যামেরাটা। আর এই তো আমরা ফাইনালি ট্রেনে উঠে গেলাম। আর এই তো এখন যাচ্ছি ট্রেনের ভিতরে। তোমাদের ট্রেনের সিটটা একেবারে গেটের পাশেই পড়েছিল। আর এই তো আমরা ট্রেনেও বসে গেছি, আর আমাদের ট্রেনটাও ফাইনালি ছেড়ে দিয়েছে। তো ট্রেনটা যখন যাচ্ছিল তো খুব কষ্ট হচ্ছিল যে আমি ছেড়ে চলে আসলাম আমার সবাইকে। এখানে যেখানে যাচ্ছি সেখানে তো আমার কেউ নেই, সেটা ভেবে একটু কেমন লাগছিল মনটাতে। তো আমরা ট্রেনে উঠেছিলাম 8 তারিখ দুপুর 2টোর সময়। তারপরে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, এটা তার পরের দিনের ভিডিও। প্রায় এখন 8টা মতো বাজে, আর এই তো আমরা 8টার সময় সকালের ব্রেকফাস্টটা করছিলাম। তো এই তো নিয়ে নিয়েছিলাম চিড়া, আর এই তো সাথে বিস্কিট ছিল, জুস ছিল, আর এই তো অ্যাপেল, তারপরে পেয়ারা, এগুলোই ছিল, আর সাথে চা। তো এগুলো দিয়ে আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছিলাম। আমি ব্রেকফাস্ট করছিলাম, খেয়েছিলাম। এগুলো কেন বলছি, কারণ আমি তো এখন চলে এসেছি কেরালাতে, তো আমি এখানে এসে কোনো ভিডিও করিনি, আর যেগুলো আমি ভিডিও করেছিলাম ট্রেনে সেগুলোই ভিডিও আজকে শেয়ার করলাম, তার জন্যই এটা বলা। আর এই তো আমাদের ট্রেনের সিটটা কেমন ছিল সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ট্রেনের সিটটা তো অনেক ভালো ছিল, আমাকে অনেক ভালো লাগছিল, তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এই তো আপনাদের সাথেও একটু শেয়ার করে দিচ্ছি। আর এই তো আমার মেয়েটা, ওর সামনে আমি ক্যামেরা নিয়ে গেছি, তো একটু বদমাশি করছিল। আর এই তো আমার মেয়েটা, আসলে বাচ্চা মানুষ তো, ট্রেনের 4 দিনের জার্নিতে ও একটু বোরিং হচ্ছিল, তো ওর পাপা আর আমি ওর সাথে একটু খেলছিলাম, ওকে একটু ওর টাইম পাস করাচ্ছিলাম যেন ও বোরিং না হয়, ওকে যেন ভালো লাগে। আসলে আমরাই তো বোরিং হয়ে যাচ্ছি, তো ও তো বাচ্চা মানুষ, ও তো আরও বোরিং হয়ে যাবে। আর এই তো আমরা ফাইনালি চলে এসেছি চেন্নাই সেন্ট্রাল। আর আমাদের ট্রেনটা না রাত্রি 12টার সময় পৌঁছেছিল চেন্নাইয়ে। আর এখানে ট্রেনটা প্রায় 30 মিনিট পর্যন্ত দাঁড়িয়েছিল, তো আমি একটু নেমেছিলাম। তো অনেক ভালো লাগছিল, তো আমি একটু ভিডিও করে নিয়েছি কারণ আপনাদের সাথে একটু শেয়ার করব তার জন্যই।
আর এই তো আমাদের ট্রেনটা ছেড়ে দিল চেন্নাই থেকে। আর চেন্নাই স্টেশনটা না অনেক বড়, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমরা চেন্নাই চলে এসেছি। তো তার মানে তো সাউথ ইন্ডিয়ানের খাবার খেতেই হবে, ইডলি আর ধোসা ফেমাস খাবার। তো আমরা নিয়ে নিয়েছি ইডলি, আর ইডলির সাথে 2 রকম চাটনি দেই, এই নারকেলের চাটনি আর আরেকটা সাম্বার। তো আমাকে নারকেলের চাটনিটা না খেতে অনেক ভালো লাগে। তো এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি না, এটা আমি সেকেন্ড টাইম খাচ্ছি। আমি অ্যাকচুয়ালি এটাই প্রথমবার আমি কেরালা আসছি না, এর আগেও আমি একবার এসেছিলাম। সেখানে আমি তখন কেরালা না, তখন আমি তামিলনাড়ুতে এসেছিলাম, 1 বছর থেকেছিলাম। তো তখন খেয়েছিলাম, তো আমাকে তখন ভালো লাগছিল না ইডলি খেতে, একেবারে মনে হচ্ছিল প্রথমবার যখন খাই তখন আমার মনে হচ্ছিল বমি হয়ে যাবে এরকম। আর এখন যখন খাচ্ছি তো এখন তো আমাকে খেতে অনেক ভালো লাগছে। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ট্রেন থেকে নেমেও গিয়েছি, আর এই তো বাসে উঠে গেছি, এখন চলে যাব ফাইনালি। তো আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।